হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা ভালোই আছি। তবে আমি আজকে নিশ্চয়ই শুনেছো করোনা ভাইরাস নিয়ে সবাই অনেক কথা বলছে। তো আমি সেইটা নিয়ে একটু আমার কিছু মনে হয়েছে কিছু জিনিস করলে হয়তো আমরা প্রিভেন্ট করতে পারি বা কিছু আমরা প্রিকশন নিতে পারি যাতে করোনা ভাইরাসটা বা যে কোনো জ্বর বা যে কোনো জার্ম এটা স্প্রেড না করে। এখন করোনা ভাইরাস আমরা জানি যে এটা শুধু একটা দেশে নয়, সব দেশেই আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। তো আমাদের কিছু প্রিকশন নেওয়া ভীষণই ইম্পর্টেন্ট। আমাদের এখানে ডাক্তারখানা, হসপিটাল, স্কুল সব জায়গাতেই বাচ্চাদের বড়দের সবাইকে কিছু নিয়ম মানার কথা বলছে। হয়তো সেই নিয়মগুলো তোমরা যদি ফলো করো হয়তো তোমাদেরও ভালোই সুবিধা হবে। তো 1 নম্বর হচ্ছে রুল নাম্বার 1 বলতে পারো, বা যে কোনো বেসিক হাইজিন মেনটেন করা। তার মধ্যে প্রথম হচ্ছে হাত ধোয়া। আমাদের হাত দুটো আমরা প্রচণ্ড সব জিনিসগুলোকে এখানে ওখানে টাচ করি বা হাত দিয়ে আমরা প্রচুর কাজ করি। তো হাতটা প্রচণ্ড পরিমাণে প্রচুর জার্ম ক্যারি করে। তো আফটার ইউজিং বাথরুম, রেস্টরুম, ওয়াশরুম যাই বলো না কেন, আফটার দ্যাট উই হ্যাভ টু ওয়াশ আওয়ার হ্যান্ড। আমাদের হাত ধুতে হবে শুধু জল দিয়ে নয়, সোপ অ্যান্ড ওয়াটার। বা তুমি যদি মনে করো বাইরে আছো, সোপ অ্যান্ড ওয়াটার ইজি নয়, অ্যাভেলেবেল নয়, তখন তুমি অ্যালকোহল দেওয়া যেই হ্যান্ড স্যানিটাইজারগুলো পাওয়া যায় ওইগুলো ইউজ করতে পারো। দ্যাটস অলসো রিয়েলি গুড অপশন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে বাইরে থেকে এলে মেক শিওর, নো ম্যাটার তুমি কত ক্লান্ত কি হয়েছে, ডাজন্ট ম্যাটার কতবার যাচ্ছ, প্রতিবার বাইরে থেকে ঘরে এসে মেক শিওর যে তুমি হাতটা এতটা সাবান দিয়ে ধোবে, ফেসটা ধোবে সাবান দিয়ে এবং পাটা সাবান দিয়ে ধোবে। সাবান দিয়ে ধোবে এবং একটা ভালো হ্যান্ড টাওয়েল দিয়ে, ক্লিন পরিষ্কার একটা হ্যান্ড টাওয়েল দিয়ে বা গামছা টাওয়েল যাই হোক, পরিষ্কার টাওয়েল, গামছা, হ্যান্ড টাওয়েল দিয়ে মুছবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে চেষ্টা করবে যে মোবাইল ফোন বা যেগুলো আমরা প্রতিদিন ওটা বারবার করে টাচ করি না, মানে মোবাইল ফোন, কম্পিউটার, তারপরে ল্যাপটপ, যে জিনিসগুলো আমাদের প্রতিদিন ফ্রিকোয়েন্টলি টাচ হয়, যেমন দরজার নব, চাবি, তারপরে এই ছোট ছোট জিনিসগুলো যেগুলো আমরা প্রতিদিন টাচ করি, সেইগুলোকে মানে অ্যাটলিস্ট সপ্তাহে একদিন ক্লিন করতেই হবে। মানে ডিসইনফেক্টেড কিছু স্প্রে বা এখন নানা রকম পাওয়া যায়, তো তোমাদের নিশ্চয়ই ওখানেও কিছু না কিছু পাওয়া যায়। তো ডিসইনফেক্টেড ওয়াইপ হোক, স্প্রে হোক, যাই হোক কিছু একটা দিয়ে ক্লিন করতে হবে। শুধু জল দিয়ে নয়, জল দিয়ে ক্লিন করার কোনো মানে হয় না, ওতে কোনো জার্ম যায় না। অ্যান্ড আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট বলবো, হাত না ধুয়ে, মনে করো বাইরে আছো, হাত না ধুয়ে চোখে, নাকে, মুখে হাত দেবে না, তাতে আরও বেশি জার্ম স্প্রেড হয়। অ্যান্ড আর একটা ইম্পর্টেন্ট হলো হাঁচি। যদি হাঁচি আসে চেষ্টা করবে স্লিভসে হাঁচার বা যদি টিস্যু পেপারে হাঁচার। সেম জিনিসগুলো শুধু আমরা করলেই হবে না, বাচ্চারা যারা ছোট স্কুলে যায় তাদেরও আমাদের এই একই জিনিস বাড়িতে বারবার করে বলে বলে অভ্যাস করাতে হবে যে হাতের মধ্যে হাঁচাটা অনেকের স্বভাব আছে এমনি করে এবার এমনি করে হাঁচা। দ্যাট ইজ নট দ্য রাইট ওয়ে, দ্যাটস রং। এমনিভাবে হয় হাতের স্লিভে হাঁচবে, না হলে টিস্যু পেপারে হাঁচবে। এবং আফটার যদি হাতে বাই চান্স হাঁচি হয়ে যেতেই পারে অভ্যাসে, তখন মেক শিওর যে হ্যান্ড স্যানিটাইজার বা সাবান দিয়ে অবশ্যই হাত ধোবে। বিশেষ করে এখন কিন্তু খুব ছড়াচ্ছে জার্মটা, তো মেক শিওর হাতটা ভালো করে ধোবে। প্রয়োজন না হলে হ্যান্ডশেকও করো না অকারণে। আমাদের নর্মাল যেটা আছে বাঙালিদের নমস্কার বা যদি কেউ আদাব, সালাম, দ্যাটস ফাইন, হাই, হ্যালো, নমস্কার, বাট আপাতত হ্যান্ডশেক করার কোনো দরকার নেই। যত ভালো বন্ধুই হোক, যত সফিস্টিকেটেড লোকই হোক, এখন টেম্পোরারি হ্যাঁ যত সম্ভব অন্যের হাত থেকে নিজের হাত থেকে চেষ্টা করো যে হ্যাঁ যেটা অকারণে খুব দরকার না হলে হ্যান্ডশেক না করাটাই বেটার।
হাত থেকে হাতে ছড়ায়। আর আমাদের মেয়েদের একটা কথা বলবো, আমরা মেয়েরা অনেক সময় না অনেকের মানে একে অপরের লিপস্টিক ইউজ করি, প্লিজ এখন ইউজ করো না। নিজের লিপস্টিক নিজে ইউজ করো, অন্যকেও টেম্পোরারি মানে খুব নিজের মা মেয়ে ঠিক আছে, বাট খুব প্রয়োজন না হলে একে অপরের লিপস্টিকও ইউজ করো না। কারণ আফটার অল বললাম মুখে হাত দেবে না, বাট লিপস্টিক আমি লাগালাম, আমারটা আরেকজনা লাগালো, নেভার নো না কার কি আপাতত জার্ম আছে। বাচ্চাদের আর বড়দের দুজনারই স্কুল ব্যাগে, অফিস ব্যাগে, লাঞ্চ বক্সে, মেয়েদের লেডিস পার্সে মেক শিওর যে হ্যান্ড স্যানিটাইজার সব জায়গায় ক্যারি করো, সব জায়গায়। ইউ নেভার নো কখন লাগতে পারে না, কখন প্রয়োজন হয়, টু স্টে সেফ। আর বাচ্চাদেরও বারবার করে মনে করাতে, আমি কিন্তু আমার ছেলেদের চেষ্টা করি যে সবসময় মনে করাতে বাইরে থেকে এসে হাত ধোও, বাইরে থেকে এসে প্রতিদিনে জামা কাপড় ওয়াশ করা। যেহেতু আমাদের এখানে ইউনিফর্ম নেই, তো তোমাদের যদি ইউনিফর্ম থাকার চেষ্টা করো, 2 সেট ইউনিফর্ম যদি থাকে, অপশান থাকে, যদি সম্ভব হয় তাহলে দু জোড়া ইউনিফর্ম রাখতে, যাতে অ্যাটলিস্ট একদিন আর 2 দিন অন্তর অন্তর ইউনিফর্মটা যেন চেঞ্জ করতে পারো। আমি জানি হার্ড ওয়ার্ক, অনেকটা এক্সট্রা কাজ করতে হয়ে যাবে, বাট চেষ্টা তো করতেই পারি টু স্টে সেফ, তাই না? এই আর কি। অ্যান্ড ট্রাই টু ইট, চেষ্টা করো প্রতিদিন সিজনাল লোকাল ফুড খেতে, বাইরের বেশি খাবার না হয়। যদি দেখো যে কেউ অসুস্থ, কারোর জ্বর হয়েছে, সর্দি হয়েছে, বা কাউকে দেখে কারোর মানে একটু ঠান্ডা লাগার টেন্ডেন্সি মনে হচ্ছে কাউকে দেখে, জ্বর সর্দি লাগা বা এরকম কাশি, তাদের থেকে একটু ভালোভাবে ভদ্রভাবে তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবে টেম্পোরারি। আর যদি তোমাদের বা কারোর যদি জ্বর হতেই পারে, নর্মাল জ্বর বা সর্দি লাগা, বা বাচ্চাদের যদি জ্বর হয় বা সর্দি লাগে, চেষ্টা করবে বাড়িতে থেকে রেস্ট নিয়ে তাড়াতাড়ি কিওর হতে। মানে সে জ্বর অবস্থাতে স্কুলে, অফিসে, পাবলিক প্লেসে গেলে সেটা আরও স্প্রেড করে, তো স্প্রেড করে তো কোনো লাভ নেই না, তাতে আমাদেরও ক্ষতি, অন্য লোকেরও ক্ষতি। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ভিড় ভাট্টা জায়গায় যদি খুব প্রয়োজন না হয় তাহলে ভিড় জায়গায় যেও না আপাতত, যতদিন না এই জিনিসটা চলে যাচ্ছে। তো যেমন হলো বাসে তো বাস ট্রেন তো ইউজ করতেই হবে, বাট আফটার দ্যাট মেক শিওর যদি ভালো করে ক্লিন হওয়া, হ্যান্ড স্যানিটাইজার তো বলেইছি অনেকবার বারবার। এছাড়া হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট যে ধরো তোমার যদি প্রয়োজন নেই শপিং মলে যাওয়ার, জাস্ট টাইম পাসের জন্য শপিং মলে এখন প্লিজ যেও না। আর ঘরেও যেমন ধরো রান্না বান্না করার আগে মেক শিওর হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে তবেই রান্না করো। বা রুটি আটা মাখার আগে মেক শিওর যে হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে রান্না করো, মানে আটাটা মেখো। আর একটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, আমরা একটু বেসিক কিছু জিনিস করতে পারি হয়তো, যেটাতে আমাদের ইমিউনিটিটা একটু বাড়তে পারে। যেমন ধরো কাঁচা হলুদ খাওয়া, যেমন হয় কাঁচা হলুদ সকালে যদি টাইম থাকে, কাঁচা হলুদ এক টুকরো কাঁচা হলুদ নিলে, একটু আখের গুড় নিলে খেতে পারো। বা দুধে নর্মাল 1 গ্লাস গরম দুধে একটুখানি হলুদ দিয়ে সেটা মিক্স করে খেতে পারো। বা টার্মারিক টি বানিয়ে খেতে পারো। বা বিভিন্ন রকম মানে এরকম কিছু প্রিকশন নিলে পরে কি হবে, আমাদের ভেতরে ইমিউনিটিটা বিল্ড আপ হবে, হয়তো আমাদের এত তাড়াতাড়ি ঠান্ডা লাগা, সর্দি কাশিটা কম হবে। অ্যান্ড আনাদার হচ্ছে যে গার্লিক হয় না, নর্মাল যে রসুনটাকে একটু তেলে নেড়ে রাইসের পাতে একটুখানি করে খাবে, তাতে কি হবে তোমার ইমিউনিটিটা একটু বাড়বে। এবং যতবার স্নান করবে আপাতত, যখন এই ভাইরাস চারিধারে ছড়াচ্ছে, যতবার যখন চান করবে প্রতিদিনে, তখন মেক শিওর প্লিজ মাথা বডিতে সাবান এবং শ্যাম্পু অবশ্যই ইউজ করো। মানে অনেকে আছে না যে জাস্ট স্নান করতে হবে, তেল মেখে স্নান করে নিল, তাতে জার্মটা তো যায় না। তো তোমার স্কিন হয়তো ভাবছো ভালো আছে, তুমি সাবান শ্যাম্পু করলেও স্কিন খারাপ হবে না। সাবান মাখবে, শ্যাম্পু করবে, যে কন্ডিশনার বা সিরাম বা লোশন যাই হোক, এখন তো কত কিছু আছে বাজারে, লাগিয়ে নেবে। বা তেলও লাগাতে পারো, সাবান শ্যাম্পু ইউজ করার পর যদি মনে হয় একটু তেল লাগিয়ে নিতে পারো। বাট প্লিজ stay clean, stay safe and keep your hands clean.
নমস্কার।